আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুস সাকিব। এটা আমার করা প্রথম প্রজেক্ট। আমার প্রজেক্টের নাম ওয়েদার মনিটরিং অ্যান্ড ফ্লাড নোটিফিকেশন সিস্টেম। এখানে মূলত যে কাজটা করা হবে সেটা হলো যে আমাদের ডেইলি যে ওয়েদার রয়েছে সেটাকে অবজার্ভ করে সেটার পরবর্তী ওয়েদার কীরকম হতে পারে সেটা প্রেডিক্ট করবে। একই সাথে ফ্লাড হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে বা ফ্লাড হলে সেটির নোটিফিকেশন দিবে। এই প্রজেক্টে মূলত দুইটি অংশ রয়েছে, একটি সফটওয়্যার পার্ট এবং অন্যটি হলো হার্ডওয়্যার পার্ট। প্রথমে আমরা যদি হার্ডওয়্যার পার্টটা দেখার চেষ্টা করি, হার্ডওয়্যার পার্টটিতে কয়েকটা সিম্পল কম্পোনেন্ট রয়েছে। তার মধ্যে একটা হলো টেম্পারেচার অ্যান্ড হিউমিডিটি সেন্সর, যেটা DHT11 সেন্সর ইউজ করা হয়েছে। অন্যটি রয়েছে রেইন সেন্সর এবং উপরে আরেকটি সেন্সর রয়েছে, সেটা হলো যে আল্ট্রাসোনো সেন্সর, যেটা মূলত পানির যে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে সেটি নির্ণয় ব্যবহৃত হবে। পাশাপাশি আউটপুট দেখানোর জন্য এখানে একটি ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই প্রজেক্টটিতে মূলত আমাদের যে DHT11 সেন্সর রয়েছে সেটি এবং রেইন সেন্সরের মাধ্যমে আমাদের হিউমিডিটি, টেম্পারেচার এবং বৃষ্টিপাত হচ্ছে কি না সেটা মনিটর করবে। একই সাথে আল্ট্রাসোনো সেন্সর যেটা রয়েছে সেটা নদীতে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে সেটি আমাদেরকে জানাবে। পরবর্তীতে এই ডাটাগুলো নিয়ে সেটি ব্লুটুথের মাধ্যমে আমাদের সার্ভারে পাঠিয়ে দেবে এবং সার্ভারে এই ডাটাগুলো নিয়ে একটি কোয়াড্রেটিক রিগ্রেশন মডেল ইউজ করার মাধ্যমে আমাদের পরবর্তীতে আমাদের টেম্পারেচার, হিউমিডিটি কীরকম হতে পারে, পাশাপাশি নদীর উচ্চতা কী হারে বৃদ্ধি পাচ্ছে পানির এবং সেটি নির্দিষ্ট সময় পর পানির উচ্চতা কীরকম হতে পারে তার একটা প্রেডিকশন দেখাবে। যেহেতু একটা মডেল হিসাবে এই সিস্টেমটাকে তৈরি করা হয়েছে, যার কারণে এটি শুধুমাত্র 2 মিনিট পর আমাদের পানির উচ্চতা কীরকম হতে পারে, হিউমিডিটি এবং টেম্পারেচার কীভাবে পরিবর্তিত হতে পারে সেটা আমাদের এখানে নির্দেশ করবে, যেটা একই সাথে গ্রাফিক্যালি এবং তার যে মান সেটাও দেখাবে। আমরা যদি এখানে প্রজেক্টের যে আউটপুট সেটা দেখতে যাই, এখানে দেখতে পাচ্ছি আমরা বর্তমান যে টেম্পারেচার রয়েছে সেটি হলো 31.3 ডিগ্রি সেলসিয়াস এবং হিউমিডিটি যেটা রয়েছে সেটা 62.2%। এবং যেহেতু এখানে রেইনফল নেই, যার কারণে এখানে রেইনের জায়গায় 0 দেখাচ্ছে এবং বর্তমান যে আবহাওয়া সেটা রেইন না থাকার কারণে ওয়ার্ম দেখাচ্ছে। আমরা যেখানে যদি পানির যে উচ্চতা বৃদ্ধি সেটাকে ডেমনস্ট্রেট করে দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে যদি আমরা এই প্যাডটাকে পানির উচ্চতা হিসেবে ধরে নিই এবং সেটি যদি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, তাহলে আমাদের যে আউটপুট রয়েছে সেখানে আমরা পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে হিসাবে দেখতে পারবো। এবং যদি পানির উচ্চতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে তাহলে আমরা এখানে আউটপুটেও পানির যে উচ্চতা রয়েছে সেটা হ্রাস পাচ্ছে হিসেবে আমরা দেখতে পারবো। পাশাপাশি এখানে সিস্টেমে রেইন না থাকার কারণে ড্রাই দেখাচ্ছে। আমরা যদি এখানে আমাদের যে রেইন সেন্সরটা রয়েছে সেখানে কিছুটা পানি যুক্ত করে দেই, তাহলে সেটা এখানে আমাদের হেভি রেইন হিসাবে বিবেচনা করে সেটা আউটপুট আমাদের দেখাচ্ছে। বাকি যে অংশটা রয়েছে অর্থাৎ ফ্লাড অ্যালার্ম সিস্টেম, সেক্ষেত্রে আমাদের এখানে যে অ্যালগোরিদমটা ইউজ করা হয়েছে সেখানে আমাদের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পানির যে উচ্চতা সেটা 80% এর উপরে থাকতে হবে এবং একই সাথে রেইন হতে হবে। অর্থাৎ রেইন এবং পানির উচ্চতা দুটি যদি বেশি থাকে তাহলেই সেটা আমাদেরকে এখানে যে বন্যার অ্যালার্ম সেটা দিবে। সেক্ষেত্রে শুধুমাত্র দু একটা ঢেউয়ের কারণে যদি সামান্য কিছু সময়ের জন্য পানির উচ্চতা বৃদ্ধি পায় সেটা আমাদের এই সিস্টেমটা নর্মাল হিসেবে বিবেচনা করবে এবং শুধুমাত্র তখনই অ্যালার্ম দিবে যখন পানির উচ্চতা একটি নির্দিষ্ট লেভেলে থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সেটা কন্টিনিউ করবে। আমরা এখানে যদি ফ্লাড অ্যালার্মটা দেখার চেষ্টা করি, তাহলে রেইন সেন্সরের উপর পানি ধরে রাখার জন্য জাস্ট আমরা একটা টিস্যু পেপারের মাঝে পানি দিয়ে সেটা আমরা রেইন সেন্সরের উপরে দিয়ে দিয়েছি, যাতে আমাদের দীর্ঘমেয়াদী পানির যে অবস্থান সেটা দেখতে পারি। পাশাপাশি আমরা যদি এখানে নদীর যে পানির উচ্চতা সেটা যদি আমরা 80%-এর উপর করে দেই, তাহলে আমাদের ধীরে ধীরে সেটা আমাদের যে ফ্লাড রিস্ক সেটাকে হাই করে দেবে এবং
একটি নির্দিষ্ট সময় পর সেটা আমাদেরকে অ্যালার্ম দিবে, সেটা আমরা এখানে দেখতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে একটা অ্যালার্মের যে নোটিফিকেশন সেটা চলে এসেছে। যে সিস্টেমটা রয়েছে সেটার যে সফটওয়্যার পোর্শন অর্থাৎ যে HTML ফাইলটা রয়েছে সেটা আমরা চাইলে মোবাইল কিংবা যে কোনো ল্যাপটপে অন করে আমাদের যে আউটপুট রয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো।